ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان والشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض والحب والعصف والريحان فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال كالفخار وخلق الجن من مارج من نار فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم. السلام عليكم. যেথা ভয় শূন্য উচ্চ যেথা শীল জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া উঠে যেথা নির্পারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারাধার অজস্র সহস্রবিধ চরিতার্থতায় চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শীল জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls. Jetha bakko hridayer utsho mukh hote utchhosiya uthe, jetha nirbarito srote deshe deshe dishe dishe karmadharadhar অজস্র সহস্র বিঘ চরিতার্থতায় Where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection. যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসি পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত With the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead abyss where the mind is led forward by thee into ever widening thought and action into that heaven of freedom my father let my country away bharater sei shorge kor jagorito bharater sei shorge kor jagorito
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র মানব জাতির মহামিলন এবং সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এই বিশ্বাসের উপর আধারিত উদ্বোধনী সঙ্গীত ও নৃত্য পরিবেশিত হল আমাদের প্রগতি উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে। আমাদের পরবর্তী পর্বে আমাদের মাননীয় রাজ্যপাল, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী মহোদয়গণ এবং বিশিষ্ট জনেদের আমরা মঞ্চে আহ্বান করার আগে এই প্রগতি উৎসব সম্পর্কে কয়েকটি কথা, ফিউ ওয়ার্ডস অ্যাবাউট দ্য প্রগতি উৎসব বিফোর আই হ্যাভ দি অনার অফ ইনভাইটিং আর ডিগনিটারিজ অ্যান্ড আর ডিস্টিংগুইশড গেস্টস অন টু দ্য ডাস। দি ওনলি কনস্ট্যান্ট ইন লাইফ ইজ চেঞ্জ, টু এক্সিস্ট ইজ টু চেঞ্জ ইজ টু ম্যাচিওর, অ্যান্ড টু ম্যাচিওর ইজ টু গো অন ক্রিয়েটিং ওয়ান সেলফ এন্ডলেসলি goes the maxim. And this change politically took a long time to come when it was ushered in last year after 34 long years in West Bengal. But the state welcomed it wholeheartedly with a never seen before and never heard of euphoria, hope and excitement. Swept to par with an overwhelming and amazing mandate, our Honorable Chief Minister Mamata Banerjee walked into the Writers' Building from Rajbhavan, surrounded by a sea of followers and common people on 20th of May 2011. A historic event which had a tremendous impact not only on West Bengal's political scenario, but a wide and extensive influence on the entire political map of the nation. বিষয় এবং ব্যক্তিত্বের স্পন্দিত ছায়া অতিক্রম করে এই প্রগতি উৎসব আসলে এমনই এক উৎসব যার ভাষা আলাদা, যার নিজস্ব গুরুত্ব রয়েছে, রয়েছে নিজস্ব আদর্শ। সব মিলিয়ে উৎসব অভিনব, অনবদ্য, অনন্য ও ঐতিহাসিক। সরকার যাত্রা শুরু করেছিল এক বছর আগে এক নতুন স্বপ্নের উজানে পাড়ি দিয়ে। সমগ্র রাজ্যবাসীর কাছে অনেক আশা মনে জড়িত। ইট হ্যাড বিন কোয়াইট আ লং অ্যান্ড ডিস্টিংটিভ জার্নি অ্যান্ড উই অল নো দ্যাট অ্যাজ উই এম্বার্ক আপন আ জার্নি উই এন্ড আপ ক্রিয়েটিং মাইল স্টোনস অ্যালং দ্য ওয়ে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, দিস প্রগতি উৎসব, দ্য উইক লং প্রগতি উৎসব অ্যান্ড দ্য ইনগ্রাল সেরেমনি অফ দি উৎসব দিস ইভিনিং ইজ নো ডাউট ট্রুলি ট্রুলি আ মাইল স্টোন ইভিনিং ফর ইচ ওয়ান অফ আস প্রেজেন্ট হিয়ার। Unique, exemplary and significant, of course historic, memories of which I'm sure each one of us present here would cherish. Out of the 62 departments of the state government, 60 of them are having stalls and exhibition centers here at Milon Mela Ground, which would be exhibiting, showcasing their achievements and their accomplishments, often information of which is not readily available to the public, to ensure better transparency and accountability to the public. Through the stalls, the banners, the posters, they would be displaying and highlighting these glorious achievements. Only information and cultural affairs stall would be at the cultural hub of the city, that is the Robindra Sadon Nandan Arena, and the sports and youth affairs stall would be at the Metro Channel Esplanade East. Ladies and gentlemen, as we await the moment when we would invite all our dignitaries and our very special guests, very honored guests, we do have a concourse of dignitaries here with us this evening to celebrate the inauguration of the week-long Pragati Utsav. Ladies and gentlemen, it is indeed a great honor, a privilege on my part to once again extend our sincere gratitude to each and every one of you who are present here to be a part of this absolutely glorious, fascinating and historic occasion. It is your cooperation, it is your valued presence which is going to make this occasion so very special. May I have the honor now of inviting His Excellency
the Governor of West Bengal, Sri M. K. Narayanan, our Honorable Chief Minister, Mamata Banerjee, Honorable Union Minister, Sri Mukul Rai, all Honorable Ministers of the State Government, and Honorable Mayor Kolkata, to please come up to the dais. I would also like to invite our respected Chief Secretary, Home Secretary, our Director General of Police, Commissioner, Kolkata Police, and finally, the respected Secretary of Information and Cultural Affairs Department, to please join us on the dais so that we can begin the Council of Ministers. Formal proceedings. We invite members of the Council of Ministers who are here with us to please come up to the dais. We have, like we've said, that we have very distinguished personalities. We have all our dignitaries. We have our respected members of the Parliament, members of the Legislative Assembly. We have our Consul Generals from the various missions. We have representatives from the Chambers of Commerce. We do have our very honored members of the press. We have the captains of all the industry houses. And of course, last but not the least, ladies and gentlemen, we have all of you. We request Mr. Sudeep Bandyopadhyay also, Honorable Mr. Sudeep Bandyopadhyay, to please come up to the dais. We request all other ministers of state government, if we've left out anybody, to please join us on the dais. Our Honorable Chief Minister Mamata Banerjee will now present a memento, a shawl, to His Excellency, the Governor of West Bengal, Sri M. K. Narayanan. Mr. C. M. Jetwa, Union Minister, may I request you to please join us on the dais. We request all Union Ministers present here to please come up to the dais. And now may I have the privilege of requesting our respected Chief Secretary, Sri Shomor Ghosh, to tender the welcome address. Ami Maninio Mukhya Sachib ke tar shagoto bhashon pradaner jonno onurodh janacchi. His Excellency the Governor of West Bengal, Honorable Chief Minister, Honorable Ministers of the State and Union Governments, Senior Officials of the Government, Members of the Consular Corps, Distinguished Guests, Representatives of Print and Electronic Media, Ladies and Gentlemen, I extend a hearty welcome to you all to the inaugural ceremony of Pragati Utsav, Festival of Success, which is an occasion to mark the completion of 1 year of the present government in office, and to place before you and to the people of West Bengal an account of the achievements made by this government during the first year of its term. The new government, soon after starting its journey, focused its attention to two very critical problems of the state, which had been afflicting the state for quite some time: the secessionist movement in the hills of Darjeeling district and the extremist activities in three southern districts of West Bengal. The government has firmly dealt with these problems with absolute resoluteness and sensitivity. And significant success has been achieved by this government in restoring peace and normalcy in both these regions.
This government is fully aware of the fact that peace and stability in any part of the state cannot be sustained unless the problems of underdevelopment, poverty, unemployment are addressed properly. Each department of the state government, under the overall guidance and leadership of the Chief Minister, has undertaken innovative planning and speedy execution of development projects with the central objective of reducing poverty, generating employment, developing infrastructure, and moving the state along an accelerated path of growth. This government is also fully conscious of the fact that the development efforts cannot yield desired results unless appropriate administrative and financial reforms are put in place. And in the course of the last 1 year, a series of important administrative and financial reforms have been introduced, which would help streamline the administration and ensure better financial management and better delivery of services to the citizens. This government will not remain complacent. It will always look at the end of work and contrast the work done with the undone first, and set ever-increasing targets and accomplish greater and greater success. And in this endeavor, the government seeks the cooperation of all. With these words, I once again welcome you to the inaugural ceremony of Pragati Utsav. Thank you. We thank our Chief Secretary Sri Shamar Ghosh for that welcome address. Shamagoto Shudhi Brindo, Shei Shubho Muhurto, Shei Punno Logno, Ebare Shamagoto, Jakhon প্রদীপ প্রজ্বলন করে আমাদের এই প্রগতি উৎসবের আনুষ্ঠানিক এবং মাঙ্গলিক সূচনা করা হবে Ladies and gentlemen, the most eagerly awaited moment, the hour of pride, honor and glory. May I have the honor of requesting His Excellency, our Governor of West Bengal, Sri M. K. Narayanan, and our Honorable Chief Minister, Mamata Banerjee, to kindly light the lamp and ceremonially inaugurate the Utsav. I would request all other dignitaries and all other honored members on the dais to join our Honorable Governor and Honorable CM in the lighting of the lamp. Truly a moment to rejoice, a moment to celebrate, a moment to congratulate. Ladies and gentlemen, the ceremonial inauguration amader shubho shuchona holo pragati utshaber pradip porojjoloner madhyome ei soptaho byapi pragati utshob ja cholbe ei milon mela kendre echharao amader shohorer rabindra sadon nandan prangone ebong metro channel esplanade আমরা আগেই জানিয়েছি আপনাদের এই প্রগতি উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন শুভ সূচনা হল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নিঃসন্দেহে এ এক অত্যন্ত আনন্দঘন গৌরবোজ্জ্বল এবং নিঃসন্দেহে ঐতিহাসিক মুহূর্ত যে ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম আমরা আপনারা সকলেই মে আই হ্যাভ দ্য প্রিভিলেজ অফ রিকোয়েস্টিং His Excellency, the Governor of West Bengal, Sri M. K. Narayanan, to kindly address this August gathering. Before His Excellency addresses the gathering, we request all our honored ministers. We have a Union Minister, Sri Mukul Rai,
and we have all our most honorable ministers of the state government. We have our honorable mayor, who are all on the dais, who are all taking part in this inaugural ceremony. Pradeep chaliye ek ek prottike ei onushthaner shubho suchona korchen, mangolik suchona korchen Pradeep prochaloner madhyome. Our Honorable Union Ministers, Sri Mukul Rai and Sri C.M. Jatwa, we are honored and privileged to have them with us as well on this dais this evening. Amader Manoniyo Kendriyo Mantri, Sri Mukul Rai, Sri C.M. Jatwa, Echhara, Amader Sri Sudip Bondopadhyay, Echharao Royechen, Amader Rajyer Shokol Mantri Mahodoygon, Royechen Bishishto Adhikarik, Uchchopodosto Adhikarik, রয়েছেন বহু গণ্যমান্য ব্যক্তি, বহু বিশিষ্টজন আজকের এই অনুষ্ঠানে যারা সামিল হয়েছেন, একে একে প্রত্যেকেই অংশ নিচ্ছেন প্রদীপ প্রজ্বলনে এবং প্রদীপ জ্বালিয়ে প্রত্যেকেই এই অনুষ্ঠানকে আরো স্মরণীয়, আরো বরণীয় করে তুলছেন। টু দ্য সেরেমোনিয়াল লাইটিং অফ দ্য ল্যাম্প, অল আ মোস্ট revered and respected members of the dais are taking part in the lighting of the lamp ceremony, and eri sathe sathe shubho suchona holo amader ei pragati utshober anushthanik udbodhon suchito holo mangolik pradip projoloner madhyome. Ladies and gentlemen, now I have the honor and privilege of requesting His Excellency the Governor of West Bengal, Sri M. K. Narayanan, to kindly address this august gathering. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, Honorable Ministers of the State Government and the Central Government, Honorable Mayor, Senior Officials, Members of this distinguished audience, ladies and gentlemen, it is indeed a privilege to participate in this historic function which commemorates the completion of this government's 1 year in office. We celebrate the occasion with a great deal of satisfaction, but also in all humility and hope. Many sacrifices have been made to reach this stage, and we need to keep hope alive that the future will be still brighter and that it will further underscore the importance of democratic functioning. All nations and societies tend to think that they are special. Yet this may not be totally out of place in the case of West Bengal. The special feature of our state is that though the promise of a radiant future has sometimes eluded us, we have never given up hope. Sonar Bangla has been the rallying cry for generations, and the hope is that this government, which has completed a year in office and has made certain giant strides during this brief period, will propel us towards this goal, the goal of Sonar Bangla. Hopefully it will do this without faltering and will remain steadfast in its determination. Chief Minister has often declared that the state's goal is to achieve a harmonious society where men and women of all religions, castes and creeds will be equal partners, and all segments, especially women, people from the weaker and deprived sections of society, and the disadvantaged among the minorities can flourish. Given the
given the determination and commitment of this government, driven by a dynamic chief minister, this objective should not be too difficult to attain. Nevertheless, it should be kept in mind that Bengal's tradition and enduring hope has in the past suffered many a setback. There have been several periods of political and economic decay which have undermined progress. Questions might hence be raised by optimism generated by the initial actions of this new government should not end in the same way, and why we should be hopeful. The answer lies in proving the advocates of doom wrong, because we have a dynamic government led by a dynamic chief minister, and we have the wherewithal and opportunity to do so. On Sunday, the 13th of May, I was privileged to be in Parliament on the occasion of the celebration to mark the 60th anniversary of the Indian Parliament. The President, the Vice President, the Prime Minister and the Speaker all refer to the fact that May 13 was a memorable day in the annals of democracy in the country. May I say before this audience that as we celebrate the completion of 1 year in office of this new government, May 20 is an equally memorable day. The electoral success, which ushered in a new dispensation, reflected the deep trust in and commitment to parliamentary democracy of the people of our state. The new government came in at a time when the state was facing multiple challenges. Many of them were complex in nature. The buzzword of the new government, however, was Parivartan and not defeatism. A host of new ideas intended to transform the face of Bengal has been unleashed, as the Chief Secretary said a few minutes ago. Several steps have been taken, though there are miles to go before this task will be completed. I say before this audience, there is no revolution in democracy. In a democracy, success is achieved by taking a number of steps in series to galvanize different segments of society and getting them to join in the common endeavor to achieve peace, progress, and development. It is this program that this government is following. And in this respect, the government has made important strides within a brief span of a year. To my mind, there have been three significant milestones. One, the enactment of the Singur Land Rehabilitation and Development Act, which hopefully should bring to an end a sad chapter in the recent history of West Bengal. Second, restoration of peace and order in the hill areas of Darjeeling district, and finalization of a compact with the Gorkha Janmukti Morcha to establish the GTA. And third, the remarkable improvement in the situation prevailing in the Jangal Mahal area, where levels of violence have declined sharply, and faith in the state government of the local people have been greatly restored, though previously many were inclined to support the Maoists. Some of the achievements, however, are intangible, as for instance the outcome of the emphasis placed on inclusive growth and the other on freedom from fear. The results of channelizing resources to the most deprived sections of society, including the minorities, will take time to bear fruit. So likewise, the measures taken to improve the law and order mechanism. Among the numerous tangible achievements are the enactment of a new land use policy, the attainment of higher production of cereals compared to previous years, measures launched for healthcare, especially those for enhanced care for women and children, the improvement in law enforcement, the thrust on investment, and the drive towards industrialization of the state, the new employment opportunities that have opened up, the special facilities
provided for the minorities, the efforts made to improve the lot of the poor and the homeless, and the importance attached to the panchayat and rural development segments. The state is thus witnessing a new awakening. Those of us who are present in the state today should rejoice in this great event. The Chief Minister has set a difficult benchmark by trying to achieve numerous objectives in the shortest possible time. Towards this end, emphasis has been placed on strong e-governance, enabling better electronic interface between the citizens and the government, and secondly, on ensuring effective and efficient government. Over the next few years, Bengal must aim at emerging as a unique example of values cherished by our republic, of unity in diversity, of secularism, of pluralism and the rule of law. It must deal firmly with those who undermine the institutions of democracy. At the same time, it must take care to calibrate its efforts and have in place mechanisms and safeguards that allow for the reconciliation of diverse interests and differences. Undoubtedly, while the new dispensation aims at perfection, there will be shortfalls. There will be many who will mock the efforts that are being made and say that we are nowhere near the goals that have been announced. They must appreciate, these skeptics and cynics, that while perfection eludes human creations, a great deal has been achieved in this short year, and more will be done to attain the lofty ideals that have been articulated. At the same time, we must also keep in mind the new imperatives that are constantly propelling nations and peoples across the world. There is a new generation that has emerged. There is need to respond meaningfully to the awakened expectations of a new generation. This is a changing world, and an evolving and dynamic government like the one that we have in position today has the best chance of making a success of the opportunities that have become available today. In the 150th birth anniversary year of Swami Vivekananda, I would urge the government to recall his memorable words. And while the state has arisen and awakened, it must not stop till the goal is reached. Thank you. We extend once again a sincere gratitude to His Excellency the Governor of West Bengal, Sri M.K. Narayanan, for his address, his words of encouragement and inspiration, and thank him once again for having consented to grace this occasion with his august presence. Amader ei Progoti Utshob upolokkhe duti pustika prokashito hoyeche, je duti boiye tule dhora hoyeche ei sarkarer এক বছরের পথ চলা, নানান বাধা বিপত্তি অতিক্রম করে উন্নতির লক্ষ্যে, সাফল্যের লক্ষ্যে এগিয়ে চলা। একটি বই ইংরেজিতে হোপ টু রিয়ালিটি, অপরটি প্রত্যাশা থেকে প্রাপ্তি। আমাদের মহামহিম রাজ্যপাল এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই বই দুটির আনুষ্ঠানিক প্রকাশ করছেন। Releasing of the two books, Hope to Reality and Pratyasha Theke Prapti, which is a compilation of the achievements of 1 year of governance of the state government, the glorious journey. The formal release of the two books, Hope to Reality and Pratyasha Theke Prapti. May I have now the honor of requesting our Honorable Chief Minister, Mamata Banerjee, for her address. Mananiyo Rajyapal Mohashoy, Uposthit Amader Montri Shobhar,
সকল আমার সাথীগণ, কেন্দ্রীয় মন্ত্রী মুকুল রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সিএম জাটুয়া সহ আমাদের সকল এমপিজ, এমএলএজ, সমস্ত এম্বাসি থেকে আগত আমাদের অ্যাম্বাসাডর অ্যান্ড কাউন্সিলেট থেকে আসা সমস্ত কাউন্সিলেটরা, চেম্বার অব কমার্স থেকে আসা, চেম্বার থেকে আসা আমার সকল শিল্প সাথী বন্ধুগণ, বিভিন্ন সমাজ থেকে আসা আমার শ্রদ্ধেয় সুধী নাগরিকবৃন্দ এবং উপস্থিত মা ভাই ও বোনেরা, আজকের এই শুভ দিনে আমি প্রথমে বাংলার মামাটি মানুষকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম জানাচ্ছি। আজ সাকওয়াত মেমোরিয়াল গভর্নমেন্ট হাই স্কুলের যে ছোট্ট সাথীরা, যে সুন্দর তাদের নৃত্যানুষ্ঠান এবং সঙ্গীতানুষ্ঠানের মধ্যে দিয়ে এই প্রোগ্রামকে প্রাণবন্ত করেছেন, তাদের সকলকেও আমাদের অনেক ধন্যবাদ। আমাদের এখানে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি থেকে শুরু করে আমাদের অল ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিস থেকে শুরু করে, জয়েন্ট সেক্রেটারিস থেকে শুরু করে, হোম সেক্রেটারি থেকে শুরু করে, ডিজিআইজি থেকে শুরু করে, এডিজি থেকে শুরু করে, কমিশনার থেকে শুরু করে অনেকেই আছেন, আর আছেন প্রেস মিডিয়া বাংলার এবং অল ইন্ডিয়ার। আমি আপনাদেরও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় রাজ্যপাল মহাশয় তার ভাষণে তিনি কতকগুলো কথা বলেছেন, আমরা একটি বই আপনাদের কাছে উপহার দিচ্ছি। আমরা 100 দিনের কাজের একটা খতিয়ান দিয়ে একটা বই করেছিলাম, 200 দিনের কাজের ব্যাপারটাও আমরা করেছিলাম, এবং 1 বছরেও আমাদের গভর্নমেন্ট কি করেছে, কি প্রত্যাশা ছিল আর কি প্রাপ্তি ছিল সেটা ইংরেজি এবং বাংলা আমরা আজকেই প্রকাশ করেছি। এবং আমাদেরই প্রোগ্রাম হয়ে গেলে ইনফরমেশন অফিসারের এখান থেকে আপনারা সেই বইটি পাবেন, প্রেস মিডিয়া সহ যারা নিতে চান তারা সেখান থেকে পাবেন। 700 বই আমরা নিয়ে এসেছি আজকে দেবার জন্য, সেটাতে আপনারা ডিটেলস দেখতে পাবেন। আমি এখনো মনে করি আমরা কি কাজ করেছি, আমরা জাজ করব না, এটা জনগণ বিচার করবে। আমি বলতে পারি না আমরা কি কাজ করেছি, তার বিচার আমরা করব, এটা জনগণ ঠিক করবে। কারণ গণতন্ত্রের উৎসব তখনই সমাপন হয় যখন জনগণ তার আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা দিয়ে সেই গণতন্ত্রকে ভালোবাসে। আজকে গণতান্ত্রিক উৎসবে আমরা আত্মবিশ্বাস নিয়ে কাজ করবার কথা বলছি, আমরা আত্মমর্যাদা নিয়ে কাজ করবার কথা বলছি। বাংলায় ভাই বোনেদের অনেক মেধা আছে, অনেক বুদ্ধি আছে, আমরা সেই মেধার উৎকর্ষণটাকে কাজে লাগাতে চাই। সব দপ্তরে সব মেধা দিয়ে, উৎকর্ষ দিয়ে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম, আমরা একটা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সির ওপর দাঁড়িয়ে, পলিটিক্যাল একটা এমার্জেন্সি সিচুয়েশনের উপর দাঁড়িয়ে মানুষ এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছিলেন দীর্ঘ 34 বছর পর। সমুদ্র পরিমাণ দেনার দায় মাথার উপরে নিয়েও আমরা কিন্তু সমুদ্রের ঢেউকে জয় করেছি, সমুদ্রের তলনিতে হারিয়ে যায়নি। বন্ধু, এটাই চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ নিয়ে জীবন গড়াটাই জীবন। বাংলার পুরনো রীতিমর্যাদা আমরা চেষ্টা করেছি, আমাদের সামনে চ্যালেঞ্জ ছিল জঙ্গলমহল, আমাদের সামনে চ্যালেঞ্জ ছিল দার্জিলিং, আমাদের সামনে চ্যালেঞ্জ ছিল আমরা আমাদের সহকর্মীদের
সরকারি কর্মচারীদের বেতন দিতে পারব কিনা, আমাদের স্কুল কলেজের টিচাররা বেতন পাবে কিনা, আমাদের প্রফেসররা বেতন পাবেন কিনা, ডেভেলপমেন্টের প্রজেক্টগুলো বন্ধ হয়ে যাবে কিনা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে গর্বের সাথে বলতে চাই, রিফর্মস কাকে বলে? রিফর্মস বলে তাকে যে সংস্কারের মধ্যে দিয়ে রাজ্য এগিয়ে যায়, দেশ এগিয়ে যায়, পৃথিবী এগিয়ে যায়। আমরা এইটুকু সময়ের মধ্যে ই টেন্ডারিং, ই গভর্নেন্স, ই প্রকিউরমেন্ট, ই পেমেন্ট, এমনকি ই ট্যাক্স কালেকশন, ভ্যাটে ই, প্রত্যেকটা ই গভর্নেন্স মানে হচ্ছে গুড গভর্নেন্স আমরা স্টার্ট করেছি, যা ভারতবর্ষের কোনো রাজ্য প্রত্যেকটা ক্ষেত্রে এখনো চালু করতে পারেনি। এমনকি ট্যাক্স কালেকশন পর্যন্ত আমরা ই ট্যাক্সে করছি, ভ্যাটের ট্যাক্স নেওয়া হয় সেটাও ই গভর্নেন্সের মধ্যে দিয়ে। মনে রাখবেন, দু একটা বলি, সব তো বইতে পাবেন। আমরা বলেছিলাম প্রথম দিনই, সিঙ্গুরের জমি অনিচ্ছুক কৃষকরা ফেরত পাবেন। আমরা কিন্তু জমি অধিগ্রহণ করেছি, কেসটা বিচারাধীন আছে, সাবজুডিস আছে, কোর্ট রায় দেওয়ার পরেই অধিগ্রহণ কিন্তু আমরা করেছি। একটা কোর্টে কেস চলছে এটা নিয়ে, কেস ফয়সালা হয়ে গেলেই আমরা অনিচ্ছুক কৃষকদের এবং ক্ষেত মজদুরদের জমি ফেরত দিতে চাই। আমি জানি এক বছরে দাঁড়িয়ে যদি আপনারা আমায় বলেন আপনার সবচেয়ে বড় কি ডিসস্যাটিসফ্যাকশন, আমি বলবো সিঙ্গুরের জমি আমরা অধিগ্রহণ করেছি কিন্তু কোর্টে বিচারাধীন আছে বলে আমরা আজও ফেরত দিতে পারিনি, এটা আমার মনের দুঃখ, এটা আমার মনের ব্যথা। এক বছর ধরে আমরা কেস লড়ছি, আমরা অপেক্ষা করে আছি, এই পরিবারগুলো একটু দুঃখে আছে, অনেক দিন ধরে তারা লড়াই করছে, দীর্ঘ ছ সাল থেকে, ছয় সাত আট নয় দশ এগারো বারো। আজকের এই দিনে আমি একটু ছোট্ট ঘোষণা করতে চাই, যারা এই চারশো একর বা ওই সমপরিমাণ জমির মধ্যে যারা অনিচ্ছুক কৃষক, যাদের পরিবারগুলো টাকা নেননি এবং ক্ষেত মজুর ওই চারশো একর জমির মধ্যে যারা খুব গরিব কন্ডিশনে আছে, আমাদের সরকার যতদিনের ফয়সালা না হবে প্রতি পরিবারকে এক হাজার টাকা করে মান্থলি একটা স্কিমে, নতুন স্কিমে দেবে। ক্ষেত মজদুর এবং অনিচ্ছুক কৃষক, আমরা আইনজীবীদের জন্য একটা স্কিম করেছি, যারা নতুন লয়ার হবে রেজিস্ট্রেশন করবার পরেই তাদেরও এক হাজার টাকা করে দেওয়া হবে এক বছর। আমরা আমাদের ইমামদের জন্য ওয়াকআপ থেকে আড়াই হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছি। এমনকি যারা আজান দেন খুব গরিব, তারা গভর্নমেন্টের বিভিন্ন ওয়েলফেয়ার কাজ করেন, তাদেরও ওয়াকআপ বোর্ড থেকে এক হাজার টাকা করে দেওয়া হবে, এটাও আমরা ঘোষণা করেছি। লাইক দিস, আমাদের যে কাজগুলো আমি মনে করি মানুষের মনে সাড়া ফেলেছে, জঙ্গলমহল আমি খুশি, জঙ্গলমহল ইজ স্মাইলিং। আর যদি আমাকে বলেন দার্জিলিং, আমি বলবো মাই ডার্লিং দার্জিলিং ইজ স্মাইলিং, মাই জঙ্গলমহল ইজ লাফিং। দার্জিলিং হাসছে, জঙ্গলমহল হাসছে, আর বাংলার ল অ্যান্ড অর্ডার, মনে রাখবেন বলেছিলাম আমরা নির্বাচনের আগে সবার ভয় ছিল আফটার ইলেকশন কি হবে, আগে তো কয়েক হাজার মানুষ মারা গিয়েছে, খুন হয়েছে, প্রায় পঞ্চান্ন হাজারের মতো মানুষ খুন হয়ে গেছে, এখনো অনেক নরকঙ্কাল নির্বাচনের পরেও, রেজাল্ট বেরোনোর পরেও পাওয়া গেছে। অনেকে ভেবেছিলেন কি হবে, আমরা বলেছিলাম চিন্তা করবেন না, বদলা নয় বদল চাই, তাই কোনো ব্লাড বার্ট আমরা করতে দিইনি, বাংলা সুখে আছে, শান্তিতে আছে, স্বস্তিতে আছে, এর জন্য কৃতিত্ব বাংলার মা মাটি মানুষের। আমি আবার আপনাদের বলি, আমরা বলেছিলাম ইন্ডাস্ট্রি আমরা করব, রেলের ষোলোটা কারখানা বাংলায় হচ্ছে, আমি যেটা আগেই প্ল্যান করে গিয়েছিলাম আর পনেরো দিনের মধ্যে দুটো উদ্বোধন হয়ে যাবে, ষোলোটা রেলের কারখানা হচ্ছে, সেল আসছে, রেল আসছে, কোল আসছে, তাছাড়াও অন্যান্য ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও।
তারা প্রায় 95,000 ক্রোর্স ইতিমধ্যে শিল্প দপ্তর আইটি ইন্ডাস্ট্রি হার্ডওয়্যার হাব থেকে শুরু করে স্মল স্কেল ইন্ডাস্ট্রি দ্য বিগ ইন্ডাস্ট্রি দ্য ইন্ডাস্ট্রিয়াল ক্লাস্টার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি দ্য ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি এগুলো সমস্ত অটোমোবাইল হাব থেকে শুরু করে আমাদের পরিকল্পনা হচ্ছে এবং পরিকল্পনা জমা পড়েছে এবং অনেকগুলো ক্লিয়ারও হয়ে গেছে আমি খুশি শিল্প বাংলায় মাথা তুলে দাঁড়াবে আমি বিশ্বাস করি মনে রাখবেন 35 বছর আগে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসেনি সারা ভারতবর্ষের মধ্যে বিনিয়োগে শিল্পে আমাদের পরিমাণ ছিল প্রায় 12-13 আর 35 বছরে কমে গিয়ে ওটা হয়েছিল 3% কৃষিতে কৃষি উৎপাদন বৃদ্ধি কৃষি বৃদ্ধি সেই জায়গায় আমাদের কি ছিল আমাদের ঠিক নতুন গভর্নমেন্ট আসার আগে 72-77 সালে যে গভর্নমেন্ট চলে গেছে সেই গভর্নমেন্ট আসবার আগে আমরা যদি দেখি তাহলে আমরা বুঝতে পারি বামফ্রন্ট সরকার আসার আগে কৃষি বৃদ্ধির পরিমাণ ছিল 17% আর 35 বছরে কমে গিয়ে হয়েছে 3% তারা নাকি কৃষকের বন্ধু তারা নাকি গরিবের বন্ধু তারা নাকি শিল্পের বন্ধু তারা নাকি শ্রমিকের বন্ধু আই এম জাস্ট গিভিং ইউ দ্য ফিগার এবং এই কিছুদিনের মধ্যে আমরা কৃষি জায়গায় কৃষি জগতে কৃষকদের মান বাড়াবার জন্য তাদের মর্যাদা বাড়াবার জন্য তাদের সম্মান বাড়াবার জন্য কারণ মনে রাখবেন কৃষকরা আমাদের দেশের গৌরব কৃষি আমাদের সম্পদ আমরা তাই মনে করি গ্রামীণ অর্থনীতি যদি উন্নয়ন হয় তবেই উন্নয়ন হতে পারে দেশের একদিকে কৃষি আর একদিকে শিল্প দুটোকেই এগিয়ে নিয়ে চলতে হবে তাই মাত্র এক বছরের মধ্যে 3-4 মাস তো ফাইল পাওয়া যায়নি এখনো অনেক ফাইল পাইনি অনেক এফআইআরও হয়েছে অনেক ফাইল হারিয়ে গেছে কোথায় গেছে তাও আমরা জানি না অডিট নেই অ্যাকাউন্ট নেই হিসেব নেই টাকার গড়মিলে টাকার দুর্নীতির অর্থের দুর্নীতির পাহাড় তা সত্ত্বেও বন্ধু ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি কন্ডিশনে চাপিয়ে দেওয়া সত্ত্বেও মনে রাখবেন মাত্র 5-6 মাসের মধ্যে আমরা 100 দিনের কাজে আমরা গ্রামীণ পঞ্চায়েতে 100 দিনের কাজে 33% নিয়ে গেছি বাংলাকে ন্যাশনাল অ্যাভারেজের সমান করে যা কোনোদিন হাইয়েস্ট এভার 5-6 মাসের মধ্যে 7 লক্ষ কিষাণ ক্রেডিট কার্ড মাত্র 4% সুদে করে দেওয়া হয়েছে গরিব মানুষের এক বছরে আমরা আসার আগের বছর সংখ্যালঘুদের স্টাইপেন্ড ভাতা বা ব্যাংকের টাকা বা এমপ্লয়মেন্টের সুযোগ বা ব্যবসায় সুযোগ দেওয়ার জন্য 3 লক্ষ পরিবারকে সাহায্য করা হয়েছিল আর মাত্র এক বছরের মধ্যে যদি আমি 3-4 মাস বাদ দিয়েও এক বছরে যদি আমি করি আমরা কত করেছি জানেন আমার আগের সরকার করেছিল 3 লাখ এক বছরে আমরা করেছি 17 লাখ অঙ্কটা আপনারা ঠিক করবেন কম বললাম না বেশি বললাম পারফরমেন্স পারফরমেন্স কার্ড বলছি 3 লক্ষ আমার বন্ধু সরকারের ছিল আগের বছর আমরা করেছি 17 লক্ষ বন্ধু পারফরমেন্স কার্ড বলছি মিলিয়ে নিন এইভাবে ধান প্রকিউরমেন্ট আমরা করেছি প্রায় 25 লক্ষ মেট্রিক টন আগে ধান প্রকিউরমেন্ট করবার জন্য গোডাউন যা ছিল তার ক্যাপাসিটি ছিল মাত্র 50,000 মেট্রিক টন এই এক বছরের মধ্যে আমরা বাড়িয়ে 3 লক্ষ মেট্রিক টন করেছি আগামী বছর আরো 2 লক্ষ মেট্রিক টন বাড়াব আমি কাজের কথা বলছি আমি কুৎসা করছি না কুৎসা করা আমার স্বভাব নয় যারা কাজ করে না তারা কুৎসা করে তাদের জন্য আমার দয়া হয় আর কিছু হয় না আমি কাজের কথা বলে যাই আমি আপনাদের আবার বলি আমরা 341টা ব্লকে 341টা কোল্ড স্টোরেজ করবার সিদ্ধান্ত নিয়েছি 341টা ব্লকে 341টা কিষাণ বাজার করবার সিদ্ধান্ত নিয়েছি আমরা কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্স করে দিচ্ছি টাকা রাজ্য সরকার দিচ্ছে এর জন্য কিষাণদের দিতে হচ্ছে না ওরা সুযোগ পাক আমরা এটা চাই আমরা বলেছিলাম 5 বছরে
50,000 পুকুর কাটবো, জল ভরো, জল ধরো, প্রকৃতি মাকে রক্ষা করব। আমি আপনাদের জানাই 50,000 বলেছিলাম, 5 বছরে 1 বছরে করেছি 18,500। 1 বছরে আমরা 5,000 স্কুল তৈরি করেছি, নতুন স্কুল, সে প্রাইমারি, আপার প্রাইমারি, হায়ার সেকেন্ডারি আপডেট করা থেকে শুরু করে 5,000। পয়সা নেই করি নেই তাও প্রায় 100 পলিটেকনিক বা আইটিআই বা ইঞ্জিনিয়ারিং কলেজের ব্যবস্থা করেছি। মেডিকেল কলেজ, দুটো নতুন করে ইউনিভার্সিটি করার কথা চিন্তা হচ্ছে, একটা কুচবিহারে আর একটা দক্ষিণ চব্বিশ পরগনায়। এই রকমভাবে আমরা আলিয়া ইউনিভার্সিটির জন্য 20 একর জমি দিয়েছি, যাতে রাজারহাটে আলিয়া ইউনিভার্সিটি ভালো করে হয়। আমরা হজ টাওয়ার তৈরি করছি, আমরা জেলায় জেলায় সংখ্যালঘুদের জন্য ভবন তৈরি করছি, এমপ্লয়মেন্ট ব্যাংক তৈরি করছি, সামাজিক মুক্তি কার্ড তৈরি করছি, এবং তপশিলি আদিবাসী ওবিসি ভাই বোনেদের জন্য জেলায় জেলায় ভবন তৈরি করা হয়েছে এবং হচ্ছে। আগে একটা কাস্ট সার্টিফিকেট পেতে গেলে 6 মাস লাগতো, পাওয়া যেত না, এখন মাত্র 15 দিনে, এমনকি অনলাইন করে দিয়েছি, অ্যাপ্লাই করলেই অনলাইনে পেয়ে যাচ্ছে, 15 দিনও লাগছে না। পরে আগের বারে আমার সরকার আসার আগে 3 লক্ষ হয়েছিল, আর 1 বছরে আমরা কাস্ট সার্টিফিকেট দিয়েছি 6 লক্ষ। হিসেব আপনারা বলুন, হিসেব তো আমি বলবো না। মা বোনদের জন্য, মহিলাদের জন্য আমাদের সরকার 50% পঞ্চায়েত মিউনিসিপ্যালিটির রিজার্ভেশন মহিলাদের জন্য করেছে বাংলায়। আর যারা চাকরি করেন 731 দিন সম্ভবত, তাদের জন্য আমরা চাকরিতে যে ছুটি দেওয়া হয় মাতৃকালীন ছুটি, সেই ছুটির দিচ্ছি আমরা বাংলায়। এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ল্যান্ড ইউজ পলিসি, ল্যান্ড ম্যাপ, ল্যান্ড ব্যাংক, এমপ্লয়মেন্ট ব্যাংক, সংখ্যালঘুদের জন্য ব্যাংক, আমাদের এমপ্লয়মেন্ট ব্যাংক, মেডিসিন ব্যাংক, ক্যান্সার পেশেন্টদের জন্য, গরিব লোকেরা যাতে বিনা পয়সায় ওষুধ পায় কম পয়সায়, মেডিকেল কলেজগুলো তো ফেয়ার প্রাইস সব করার ব্যবস্থা করছি, 34টা হাসপাতাল করবার জন্য, 27টা হাসপাতাল করবার জন্য ব্যাকওয়ার্ড রিজিয়নে আমাদের প্রজেক্ট পর্যন্ত রেডি হয়ে গেছে, স্যাংশনও পেয়ে গেছি, 7টা স্বাস্থ্য জেলা করেছি আমরা এই 1 বছরের মধ্যে, মেডিকেল কলেজের সিট আমরা আসার আগে 1947 সাল থেকে যদি ধরেন, 1 বছর আগে পর্যন্ত তার রেশিও ছিল 1100 সামথিং, প্রায় 1200 মতো, আর মাত্র 1 বছরে আমরা 500 সিট বাড়িয়েছি। সুতরাং এটা অঙ্ক, এটা আমি আপনাদের সংখ্যাতত্ত্বভাবে হিসেব দিচ্ছি। বাচ্চা মারা যেত 33% বাংলায়, মাত্র 1 বছরে আমরা শিশু মৃত্যুর হার আমরা 2% কমিয়ে দিয়েছি, 33% থেকে ওটা 31% হয়ে গেছে। আমরা মাত্র 6 মাসে, আমার আগের বন্ধু সরকার, বামফ্রন্ট সরকার, আমি বন্ধু বলছি এই কারণে, কাউকে তো শত্রু ভাবি না, শত্রু যেন কাউকে না ভাবি, মানুষকে মানুষ হিসেবে যেন ট্রিট করি, এটাই আমরা তোমরা তো নয়, তাই বলি বন্ধু, আমার বন্ধু সরকার 34 বছরে 6টা শিশু চিকিৎসার ইউনিট করেছিল, আর আমরা 1 বছরে 20টা করে কাজ শুরু করে দিয়েছি, আরও 20টা লাইনে আছে, হয়ে যাবে 2-3 মাসের মধ্যে। মেডিকেল বেড সারা বাংলায় আমরা 3,500 বাড়িয়েছি মাত্র 1 বছরের মধ্যে। তাহলে আমি তো আপনাদের কিছু মাত্র বললাম, সবটা বলতে গেলে এক্সেস পাওয়ারের জন্য আমরা পাওয়ার ব্যাংক তৈরি করছি, 5 বছরের মধ্যে বাংলা পাওয়ারে স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে, নতুন করে সোলার পাওয়ার করছি, আমাদের যে এক্সেস পাওয়ার সেটাকে আমরা পাওয়ার ব্যাংক তৈরি করে তার মধ্যে আমরা রেখে দিচ্ছি, আমাদের অনেকগুলো পাওয়ার ইউনিটও হবে। আমরা ঠিক গোল্ডেন কোয়ার্ডালসের মতো স্বর্ণালী সড়ক যোজনা বাংলায় হচ্ছে, বাংলার রাজপথগুলোকে সুন্দর করে তৈরি করবার জন্য এবং গ্রামগুলোকে তার সাথে যুক্ত করবার জন্য স্বর্ণালী সড়ক যোজনা প্রোগ্রাম, অলরেডি এটা পিপিপিতে হবে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপে, এটার জন্য অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং কাজও শুরু হয়ে গেছে, সার্ভে শুরু হয়ে গেছে। মাত্র 1 বছরে আমরা বলেছিলাম 5 বছরে 10 লাখ ছেলে মেয়েদের চাকরি দেব, আর্থিক এত এমার্জেন্সি অবস্থা থাকা সত্ত্বেও মাত্র কয়েক মাসে
আমরা 3 লক্ষ ছেলে মেয়েদের প্রায় 2,85,000 সরকারি চাকরি আমরা তৈরি করেছি। যখন বইটা আমরা তৈরি করেছিলাম 2,85,000 ছিল, কিন্তু ক্যাবিনেটে গত পরশু দিনও প্রায় 3,500 গ্রিন পুলিশ পাস হয়ে গেছে। সুতরাং আমি যদি এগুলো ধরে নিই প্রায় 3 লক্ষর কাছাকাছি চলে আসছে। 3 লক্ষর কাছাকাছি সরকারি চাকরি, 3 লক্ষ প্রাইভেট সেক্টরে আইটি টাইটি ধরে, তাছাড়াও স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে 1.25 লাখ, আর 100 দিনের কাজে 15 কোটি। জব আমরা যে জব ওয়ার্কার যারা যারা 100 দিনের কাজ করে, 15 কোটি কাজের দিন তৈরি হয়েছে আমাদের, কাজ তৈরি হয়েছে আমাদের, 15 কোটি কাজের উৎসর্গ আমরা তৈরি করেছি আমাদের গ্রামীণ যোজনা থেকে। চাকরির বয়স বাড়িয়ে দিয়েছি আমরা। নভেম্বরে হঠাৎ আমি দেখলাম চাকরির বয়সটা এক্সপায়ারি করে যাচ্ছে। আমাদের আগে বন্ধু সরকার কিছুদিনের জন্য ওটা 32 থেকে 37 করেছিলেন, আমি ফুল সংখ্যাটাই আপনাদের কাছে বলছি, কিন্তু চিরজীবনের জন্য করেনি। ওটা নভেম্বর মাসে এক্সপায়ারি করে যেত, হয়তো নির্বাচনকে সামনে রেখে মাথায় ছিল। আমরা যখন দেখলাম 32 বছরে আবার নেমে যাচ্ছে, তখন আমরা ওটাকে রিভিউ করে 32 থেকে জেনারেল কাস্টের জন্য ওটা করলাম 40 বছর, তপশিলীদের জন্য করলাম 45 বছর, আদিবাসীদের জন্য, তপশিলীদের জন্য এবং ওবিসিদের জন্য। এটা হচ্ছে জেনারেল কাস্টের জন্য হল 40 বছর, 42-45 ইয়ার্স এসসি এবং এসটি, এবং 40-43 ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং ওবিসিদের জন্য আমরা বাড়িয়ে দিলাম। ট্যুরিজম, সুন্দরবন, দার্জিলিং, গদখালি থেকে শুরু করে পাখিরালয়, পাখিরালয় থেকে শুরু করে সজনেখালি, মন্দারমন থেকে শুরু করে দীঘার তাজপুর, প্রত্যেকটা জায়গায় উন্নয়নের দ্বীপ, উন্নয়নের মঙ্গল শিখা বেজে, মঙ্গল শিখা জ্বলছে। ILFS অলরেডি এবং রাইটস তারা অলরেডি সার্ভে করে প্যাকেজ তৈরি করছে। দীঘা, সুন্দরবন, সুন্দরবনে ডিপসি পোর্ট হবে, আইলা অধ্যুষিত অঞ্চলে মানুষকে আমি নিজে দেখতে গিয়েছিলাম, সুন্দরবনে গেছি বারবার, আমি গিয়েছি দার্জিলিংয়ে বারবার, জঙ্গলমহলে বারবার। দীঘা থেকে শুরু করে আমাদের সরকার ক্ষমতায় আসার পর সব জেলায়, একমাত্র মুর্শিদাবাদ জেলাটা পরীক্ষা ছিল বলে আমি যেতে পারিনি, কিন্তু বাংলার সব জেলায় জেলায়, মুর্শিদাবাদের বিডিওদের ডিএমদের ডেকে কথা বলেছি, সব জেলায় জেলায় গ্রাসরুটের অফিসারদের আমি মিট করেছি। শুধু আমি নই, আমার সরকারি অফিসাররা সহ, মন্ত্রী মহাশয়রা সহ, আমরা মহাকরণকে বাংলায় কলকাতায় বসিয়ে রাখিনি, আমরা গ্রাম বাংলায় জেলায় জেলায় নিয়ে গিয়েছিলাম, তাই এই কাজটা করা সম্ভব হয়েছে। এটা সবটাই মানুষের আশীর্বাদ। বন্ধু, আমরা তাই বলি যে আমরা আমাদের চেষ্টা করেছি। 1 তারিখ থেকে টিচারদের মাইনে দেওয়ার ব্যবস্থা আমরা করেছি, পেনশন দেওয়ার ব্যবস্থা করেছি, 10,000 মাদ্রাসা আইনত স্বীকৃতি দেওয়ার কথা আমরা বলেছি। এছাড়াও আমরা মনে করি যে আমাদের 1,000 ক্লাবকে আমরা সাহায্য করেছি। আমরা খেলা থেকে শুরু করে, সংস্কৃতি থেকে শুরু করে, আইন শৃঙ্খলা থেকে শুরু করে, সভ্যতা থেকে শুরু করে, জিটিএ এগ্রিমেন্ট থেকে শুরু করে, আমরা 65টা পুলিশ স্টেশন করছি, 10টা অলরেডি মহিলা পুলিশ স্টেশন নতুন করে, তার মধ্যে অলরেডি 10টা কাজ চালু হয়ে গেছে। আমরা বাংলায় 19টা মানবিক অধিকার কোর্ট তৈরি করেছি, আমরা নাইট শেল্টার তৈরি করেছি, আমরা 4টে কমিশনারেট তৈরি করেছি ফুল ফ্লেজেড 1 বছরের মধ্যে, এবং আরও 2টো আমাদের আন্ডার প্রসেস আছে। এছাড়াও পুলিশে প্রায় কিচ্ছু ছিল না ম্যান পাওয়ার, 37,000 পুলিশ নতুন করে রিক্রুটমেন্টের ব্যবস্থা হয়েছে, 50,000 টিচার নতুন করে রিক্রুটমেন্টের ব্যবস্থা হয়েছে। আমি আসার সময় এডুকেশন যে স্টলটা সেখানে গিয়ে দেখে এলাম, অলচিকি আমরা পাচ্ছিলাম না টিচার যারা অলচিকি ওই স্ক্রিপ্টটা লিখবে, অলচিকি স্ক্রিপ্টটাই দেখলাম বই ছাপিয়ে বেরোতে শুরু করেছে। অর্থাৎ আমার সাঁওতালি ভাই বোনেরা তারা কিন্তু অলচিকি আগে কি করতো, বাংলাটাই পড়তো, ভাষাটা অল মানে ভাষাটা ছিল সাঁওতালি ভাষা, স্ক্রিপ্টটা ছিল বাংলা, কিন্তু আমরা এর মধ্যে কমিটমেন্ট করেছিলাম এই বছর থেকে অলচিকি সিলেবাস হবে, এবং আমি দেখে এলাম বই ছাপিয়ে বেরিয়ে গেছে। স্যালুট টু মাই জঙ্গল মহল অলসো, আমি এই কারণে বলছি, নেপালি ভাষা থেকে শুরু করে, গোর্খা ভাষা থেকে শুরু করে, হিন্দি ভাষা থেকে শুরু করে,
আমাদের গুরুমুখী ভাষা থেকে শুরু করে উড়িয়া ভাষা থেকে শুরু করে আমরা এই রাজ্যে সসম্মানে তাদের মর্যাদা দিয়ে সেকেন্ড ল্যাঙ্গুয়েজের দরজা দিচ্ছি। আর 10% উর্দু স্পিকিং মুসলিম যেসব জায়গায় আছে আমাদের কমিটমেন্ট ছিল, আমরা বলেছিলাম তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ করে দেবো, আমরা তাদের স্পেশাল ভাষার মর্যাদা দিয়ে আমরা সেটাও করছি। এইভাবে গীতাঞ্জলি স্কিম, নিজ ভূমি নিজ গৃহ, 6 লাখ পরিবারকে আমরা 5 বছরের মধ্যে, যারা আশ্রয়হীন, যারা গরিব, যাদের ঘর নেই, দরজা নেই, খাবার 2 পয়সা নেই, সবাইকে আমরা, প্রয়োজন হলে সরকারও কিছুটা জমি কিনবে আর ভেস্টেড জমি নিয়ে 3 কাঠা করে জমি, পাট্টা আলাদা, পাট্টা তো দিচ্ছি, পাট্টা দেব, তাছাড়াও এটা নতুন স্কিম, 3 কাঠা করে জমি দেওয়া হবে গরিব মানুষদের, যাদের একটা দোকান করতে পারবে বা একটা ছোট পোলট্রি বা একটা খামার করলো, সাথে তার একটা মাথা গোজার একটা ঘর থাকলো, এটাও আমরা করব। আমরা মৎস্যজীবীদের জন্য প্রায় 20,000 ঘর বানাবার কথা চিন্তা করেছি এবং আমার সংখ্যালঘু ভাই বোনেদের জন্য আমি মৎস্যজীবী থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপ, তাদের আমরা অসংগঠিত শ্রমিকের মধ্যে নিয়ে এসে তারা যাতে সামাজিক স্বাস্থ্য বীমা পায় তার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি। এছাড়াও আমরা সেলফ হেল্প গ্রুপে আগে 20% রাজ্য সরকার সাবসিডি দিত, গতকাল আমি অ্যানাউন্স করেছি ওটা 20% নয়, রাজ্য সরকার 30% দেবে, অর্থাৎ যারা গ্রামে গঞ্জে ভাই বোনেরা নিজে ব্যবসা করবে 30% গভর্নমেন্ট তাদের পুরো সাবসিডি দেবে, অর্থাৎ এই সুযোগটা তারা পেয়ে তারা মাথা তুলে দাঁড়াবে। বঙ্গবিভূষণ, বঙ্গভূষণ, সঙ্গীত রত্ন, সরি বঙ্গরত্ন, মহাসঙ্গীত সম্মান, সঙ্গীত সম্মান থেকে শুরু করে সব কিছু, বাংলায় রবীন্দ্র নজরুল দেশবন্ধু থেকে শুরু করে মাতঙ্গিনী বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে আজকেও মানিক বন্দ্যোপাধ্যায় আমি প্রোগ্রাম করে তবে এসেছি, সত্যজিৎ রায় থেকে শুরু করে ঋত্বিক ঘটক থেকে শুরু করে তপন সিনহা থেকে শুরু করে উত্তম কুমার থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে আশাপূর্ণা দেবী থেকে শুরু করে কে নেই, কে নেই সম্মানের তালিকায়? সবাইকে ভুলিয়ে দেওয়া হয়েছিল। একটা সর্বনাশী অর্থনীতি এবং জাগরণটাকে স্তব্ধ করে দেওয়ার যে পরিকল্পনা হয়েছিল, বাংলার বুকে রবীন্দ্রনাথ পড়তে দেওয়া হতো না। রবীন্দ্রনাথ ছিলেন বুর্জোয়া কবি তাদের ভাষায়, নেতাজি সুভাষচন্দ্র বোস তেজোদ্দালাল আখ্যায় আখ্যায়িত, রামকৃষ্ণ পরমহংসদেব কখনো বা পাগলা ঠাকুর, বিবেকানন্দ থেকে শুরু করে প্রতিক্রিয়াশীল, নজরুল ইসলাম না চোখে তাকিয়ে দেখা যায়নি, বিরসা মুন্ডা হয়নি, আম্বেদকার হয়নি। আমাদের সরকার যেদিন থেকে শুরু হয়েছে সংস্কৃতিতে বাংলায় এক নবজাগরণ এসছে, বাংলায় নবজাগরণ এসছে। আমি এখনো বিশ্বাস করি স্বাধীনতার আন্দোলন বাংলা থেকে তৈরি হয়েছিল, মহাত্মা গান্ধীজি বেলেঘাটা থেকে, গান্ধীজি তার দাঙ্গার পরেও তিনি বসেছিলেন গান্ধীজি বেলেঘাটায়, বাংলা থেকে শুরু হয়েছিল নবজাগরণ। বঙ্গভাগকে রুখে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক হে ভগবান, হিন্দু মুসলমানের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন। কোথায় গেছিল তা, কোথায় গেছিল তা? নজরুল ইসলাম যিনি বলেছিলেন, কি বলেছিলেন, অত বড় কথা, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কোথায় ছিল? কোন সম্মান দিয়ে আমরা মর্যাদা দিয়ে করিনি, গ্রাসরুটে পৌঁছে দিইনি, একটা মালা দিয়ে কর্তব্য সাধন নয়, এদের সম্মান দিয়ে গ্রাসরুটে পৌঁছতে হবে, এটা বড় কাজ। আগামী 25শে মে নজরুল ইসলামের নজরুল ভবন আমরা নতুন করে উদ্বোধন করছি, নজরুল গবেষণা কেন্দ্র থেকে শুরু করে সব কিছু আমরা করব। রবীন্দ্র নজরুল একই বৃন্তে 2 কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ, সমস্ত কৃষ্টির ঊর্ধ্বে আছে, এই কৃষ্টিকে নিয়ে আসতে হবে, এটাই কে বলা হয় নবজাগরণ। খ্রিস্টান কমিউনিটি থেকে শুরু করে এই প্রথম বেড়ে কাছে এখানে বসে মারিয়ারা আছে, বড়দিন তারা কি সুন্দর উৎসব করলেন, আমার খুব ভালো লাগলো দেখতে। বাংলায় কি নেই? দুর্গা পুজো থেকে শুরু করে ঈদ উৎসব, বড়দিন থেকে শুরু করে আমার গুরু নানকের জন্মদিবস কি নেই? বাবা সাহেব আম্বেদকার থেকে শুরু করে গুরু নানক কি নেই?
লালবাল পাল থেকে শুরু করে মাতঙ্গিনী কি নেই সবাই আছে। সুতরাং এই যে একটা ইতিহাস বাংলাকে বাংলার নিজস্বতা থেকে সরিয়ে দেওয়ার যে একটা পরিকল্পনা চলেছিল দীর্ঘ ৩৪ বছর ধরে, আমি দুঃখিত আমাদের ভাই বোনেরা, আমাদের নবীন প্রজন্ম তাদের আরো বেশি করে রবীন্দ্র, নজরুল, বিবেকানন্দ, গান্ধী, নেতাজি সবাইকে জানাতে হবে। তারা ইংরেজি ভাষা পড়তে ভুলে গিয়েছিলেন, ২০ বছর পেছিয়ে দেওয়া হয়েছে জাতির মেরুদণ্ডকে ভেঙে দিয়ে, তারা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে অংশ নিতে পারত না। আমাদের সরকার গ্রাম বাংলায় ছেলেমেয়েরাও যাতে বাংলা শিখেও ভালো করে ইংরেজি বলতে পারে তার জন্য আমরা ইউকের সাথে আমরা প্ল্যানিং করছি। আমরা দরকার হলে আমরা টেকনিক্যাল এক্সপার্ট আমরা নিয়ে আসবো, আমরা তাদের বলবো ইংরেজি তাদের বলতে দেবো। গ্রাম বাংলার শহর প্রত্যেকে ভালো থাকুক, কোনো ডিসক্রিমিনেশন নয়, ডিফারেন্স অব ওপিনিয়ন নয়, ডিভাইড অ্যান্ড রুল নয়। আসুন একটা পরিবার, পশ্চিমবঙ্গ সরকারের পরিবার, বাংলার মাথা উঁচু করে চলা পরিবার, মা মাটি মানুষের পরিবার, মাথা উঁচু করে দাঁড়ানোর পরিবার, যে পরিবার ঝড় আসবে ঝড়ের মধ্যে দাঁড়িয়েও বলবে আমি ঝড়কে জয় করতে পারি, পশ্চিমবঙ্গ সরকার আমার বাংলার মাটি, দুর্যোগ আসলে দাঁড়িয়ে বলবে দুর্যোগ তুমি জেনে রেখো, দুর্যোগকে দেখে আমরা ভয় পাই না, এ মাটি দুর্যোগের মাটি নয়, এ মাটি শান্তির মাটি। পশ্চিমবঙ্গ সরকার মনে করে বাংলার মাটি সারা পৃথিবীকে পথ দেখাবার মাটি, যে রাজ্যের মাটিতে রবীন্দ্রনাথ, নজরুল, নেতাজি থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংস দেবী, পরমহংসদেব, এমনকি সিস্টার ভগ্নী নিবেদিতা, মাদার থেকে শুরু করে যারা কাজ করে গিয়েছেন তাদের পদস্পর্শে আমরা ধন্য এই মাটি। সেই মাটিতে সবাইকে ভুলিয়ে দিতে হবে, শুধু দলতন্ত্র, শুধু রাজনীতি, শুধু কুৎসা, শুধু নরকঙ্কাল, শুধু অপপ্রচার, শুধু পেছিয়ে যাওয়া, না বন্ধু না, অনেক হয়েছে আর না, অনেক হয়েছে আর না, এগিয়ে যাবার পালা। এক বছরে আমরা এগিয়েছি অনেকটাই, আর আগামী এক বছর আমাদের চ্যালেঞ্জ, আমরাই পারব, বাংলার মা মাটি মানুষ পারবে আমি বিশ্বাস করি, আমরা পারব, আমরা গড়ব, আমরা লড়ব, আমরা পথ দেখাব, আমরা বিশ্বকে জাগাবো, আমরা ভারতবর্ষকে জাগাবো, জাগিয়ে আবার বলবো হোয়াট বেঙ্গল থিংস টু ডে, ইন্ডিয়া থিংস টু মরো, আবার নতুন করে আমরা পথ দেখাবো। দেখানো জয়, কে বলেছে যায় না? যতগুলো কর্মসূচি আমরা নিয়েছি এত অর্থনৈতিক সংকটের মধ্যে দাঁড়িয়েও পথ আমরা দেখিয়েছি। আমার গর্বে শুনতে ভাল লাগে যখন চিদাম্বরম পার্লামেন্টে দাঁড়িয়ে বলে জঙ্গলমহলটাই মেডেল হওয়া উচিত দেশের। আমি খুশি যখন অন্ধ্রপ্রদেশ দাঁড়িয়ে বলে দার্জিলিংটা আমাদের মডেল হওয়া উচিত। আমি খুশি হই যখন কেউ বলে শিকাগোয় স্বামী বিবেকানন্দ গিয়েছিল, কেন শিকাগোটা আমরা বাংলায় তুলে আনব না? বন্ধু, ভালো কাজ করলে সারা পৃথিবীতে ছুটে বেড়াবার প্রয়োজন নেই। আমি আবার মনে করিয়ে দিই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশের ওপর একটি শিশির বিন্দু। কি নেই বাংলায়? পৃথিবী ঘোরার দরকার নেই, আমরা যদি ঠিক থাকি, মাটি যদি ঠিক থাকে, আমার মা আম্মা মাদার যদি ঠিক থাকে, মানুষ যদি ঠিক থাকে, সবাই এই বাংলায় আসবে বাংলাকে স্যালুট করতে। আগামী দিন বাংলা শুধু বাংলার নয়, পথ দেখাবার বাংলা, মানবিকতার বাংলা, সাহসিকতার বাংলা, উন্নয়নের বাংলা, সম্প্রীতির বাংলা, সংহতির বাংলা। আর যতদিন বাঁচব প্রত্যেকটা মোমেন্ট কাজ করে যাব। আর যারা আমার সহকর্মীরা আছেন মন্ত্রিসভার কলিগ থেকে শুরু করে আমাদের অফিসাররা, তাদের কাছেও আমার বিনম্র নিবেদন থাকবে, আসুন, অনেক দিন হয়ে গেছে, এভরি মোমেন্ট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর আস, এভরি সেকেন্ড ইজ ভেরি ইম্পর্টেন্ট টু আস, অ্যান্ড এভরি ইয়ার ইজ অলসো ইম্পর্টেন্ট টু আস, লেট আস ওয়ার্ক স্পিডিলি, লেট আস ওয়ার্ক টুগেদার, আই বিলিভ উই উইল উইন দ্য ব্যাটেল অ্যান্ড বেঙ্গল উইল লিড দ্য কান্ট্রি, দ্যাট আই বিলিভ সো। আমি এটা বিশ্বাস করি, এই বিশ্বাসের সাথে দাঁড়িয়ে বলি, এক বছর যতটুকু পেরেছি, আজও শনিবার আমার মনে পড়ছিল আমি একদিনও ছুটি নিইনি, এমনকি আমার মা মারা গিয়েছেন তাও আমি রাইটার্সে এসে কাজ করেছি।
আমি শুধু না আমার সহকর্মীরাও করেছেন আমাদের চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি থেকে শুরু করে আমাদের অফিসাররা তারাও করেছেন আগামী দিনেও চেষ্টা করব আরও বেশি করে করবার এক বছরে যা করলাম কমিটমেন্ট যা ছিল প্রতিশ্রুতি আমি বইটা খুলে দেখছিলাম মিলিয়ে নিচ্ছিলাম হয়তো কিছু খুব সামান্য হয়তো আমাদের হয়নি কিন্তু সবটাই হয়ে গেছে তো আগামী চার বছর পলিসি ডিসিশন হয়ে গেছে কাজ রোল করতে শুরু করেছে উন্নয়ন পেতে মানুষ শুরু করেছে এমনকি দু টাকা কিলো আমরা চালও দিচ্ছি আইলা থেকে শুরু করে আমি সিঙ্গুরকেও আমি আমার ফুড ডিপার্টমেন্টের বালুকে বলবো সিঙ্গুরেরও যারা অনিচ্ছুক কৃষক জমি দেয়নি বা ক্ষেত মজুররা আছে তারা খুব কষ্টে আছে তাদের কাছে একটা আমি চিঠিও পেয়েছি একটা স্কিম করে আইলার মতো বন্ধ চা কারখানার শ্রমিকদের মতো এবং জঙ্গল মহলের মতো যদি এদেরও কিছু পরিবারকে দু কিলো করে চালও দেওয়া যায় ১,০০০ টাকা করে দেব প্লাস ২ টাকা কিলো চালও যাতে তারা পায় যাতে তারা ভালো থাকে আমরা নিশ্চয়ই করব এবং সকলকে ভালোবেসে বলি এই কাজের মধ্যে যারা সহযোগিতা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ হৃদয়ের কোটি কোটি প্রণাম যারা শুধু কুৎসা রটিয়েছেন তাদেরও বলবো ভেবে দেখুন যা পারেননি বাংলাকে তো করতে দিন মনে রাখবেন আমার কোনো রাগ নেই কারোর ওপরে আমি আপনাদের কাছে আবেদন করব বাংলাটা এগিয়ে যাক অনেক পেছিয়ে গেছে আসুন বাংলা মাকে আমরা এগিয়ে দিতে সাহায্য করি কথায় কথায় বন্ধ করে কথায় কথায় রাস্তা অবরোধ করে কথায় কথায় গাড়ির চাকার উন্নয়নের চাকা বন্ধ করে দিয়ে এই রাজনীতি বাংলা গত ৩৫ বছর ধরে দেখেছে দয়া করে আসুন বন্ধ নয় বাংলাকে চালু রাখুন বাংলাকে খোলা রাখুন বাংলার মা মাটি মানুষকে নমস্কার জানিয়ে প্রণাম জানিয়ে সালামু আলাইকুম জানিয়ে বলি মা গো তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য মা গো তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ আমি সমস্ত মা মাটি মানুষকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই দিনটায় বলি আরও বেশি করে আমার শিল্পপতি বন্ধুরা বিনিয়োগ করুন অনেক জায়গায় বিনিয়োগ করার সুযোগ অনেক অনেক আছে অনেক অপশনস আর রেডি এবং আসুন কৃষি এবং শিল্প দুটোকে বাঁচিয়ে আগামী দিন বাংলাকে আমরা নতুন করে গড়ি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে সকলের সহযোগিতা কামনা করে আমি আবার বলি আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আরও আরও প্রভু আরও আরও দাও প্রাণ আমাদের সকলকে আমরা মনে করি আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও সার্থক জনম মাগো জন্মেছি এই দেশে সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে আর আমি সংস্কৃতি জগতে কালকে যাদের বঙ্গবিভূষণ দিতে পারছি আগে যাদের দিয়েছি বঙ্গভূষণ তাদের সবাইকে বলি এই জগৎটা আমাদের খুবই সম্মানের তাই বলি গানে গানে তব বন্ধন যাক টুটে সব বাধাকে টুটিয়ে আমরা জয় করবই অনেক অনেক ধন্যবাদ নমস্কার খোদা হাফেজ ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম